আমাদের এমবিডের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের আরেকটি নতুন চ্যানেল খোলা হয়েছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এমবিডের মতো এই নতুন চ্যানেলটি সাপোর্ট করে সাথেই থাকবেন, আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন চ্যানেলের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে এমবিডিআরই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। ভালোবাসার মানুষটার জন্য মনের ভেতর অদ্ভুত এক মায়া থাকে, হাজারটা কষ্ট পেলেও মায়াটা ছাড়া যায় না কিছু না। এই কথাটার মাঝে অনেক কিছু লুকিয়ে থাকে, কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। পৃথিবীর সকল মানুষ যদি রাগের ভাষাটা বুঝত তাহলে সম্পর্কগুলো কখনো বিচ্ছেদ হতো না। বাস্তবতা হলো আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে তাহলে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার ভাষা সে কখনোই বুঝবে না। আজকাল সবাই খুব ব্যস্ত, শুধুমাত্র আমি বেকার। আমি বইয়ের সেই প্রথম পাতা যে আর থাকা না থাকায় কারো কিছু যায় আসে না। তোমার প্রতি আমার কোনো অধিকার নেই সেটা আমি বুঝতে পারিনি, পদে পদে বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। এখন আর অভিমান করি না, কারণ যেখানে অধিকার নেই সেখানে অভিমান করাটা এক প্রকার বোকামি। অবহেলা করে জিতে গেলে তুমি, আর মন থেকে ভালোবাসে হেরে গেলাম আমি। আমাকে ভুলে গেলেও নিজের খেয়াল রেখো, শুধু এটাই চাই আর কিছু না। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে, তাই সুন্দর মানুষকে নয় সুন্দর মনকে খোঁজো। যেসব ছেলে মেয়েরা প্রেম ভালোবাসার থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করে তারাই একদিন কোনো না কোনো এক সময় কাউকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসে ফেলে। ভালোবাসা তো ভুল করেই হয়ে যায়, কিন্তু ভুল করেই পাওয়া যায় না। অবহেলা খুব ভয়ঙ্কর একটা জিনিস যা জীবিত একটা মানুষকে বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে। আমাদের এমবিডের চ্যানেলের পাশাপাশি আমাদের অননে স্টোরি ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখতে উপরের ভিডিওটিতে ক্লিক করুন।